যুক্তরাষ্ট্রে বুধবার দুপুরে বিশেষ এক অ্যালার্ম বেজে ওঠে সবার ফোনে। ঘটনার এই আকস্মিকতায় হতবিহ্বল হয়ে পড়েন অনেকেই। তবে সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করে বলা হয়, দুর্যোগ সহ বিভিন্ন জরুরি সংকটে মানুষকে সতর্ক করতেই এই ব্যবস্থা। বিপদ সম্পর্কে জানাতে ফোনে ফোনে পৌঁছে যাবে সতর্কবার্তা, বাজবে অ্যালার্মও। তারই পরীক্ষা হিসেবে বেজে উঠেছে এই জরুরি অ্যালার্ম। চলছে হোয়াইট হাউসের নিয়মিত ব্রিফিং। এমন সময় হঠাৎ রুম জুড়ে বেজে ওঠে বেরসিক অ্যালার্মের কর্কশ শব্দ। অগত্যাই কিছুক্ষণের জন্য থেমে যেতে হয় প্রেস সেক্রেটারি ক্যারিন জন-পিয়েরেকে। বুধবার স্থানীয় সময় দুপুরে ঘটে এই কাণ্ড। ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি এবং ফেডারেল কমিউনিকেশনস কমিশনের এক পরীক্ষার অংশ হিসেবে পুরো যুক্তরাষ্ট্রের সবার সেলফোনে অবশ্যই দিন শোনা গেছে এই ডিজিটাল ঘণ্টা শব্দ। পাশাপাশি গেছে বিশেষ বার্তাও। ক্ষয়ক্ষতি আর প্রাণহানি কমাতে দুর্যোগসহ যে কোনো জরুরি সংকট সম্পর্কে যুক্তরাষ্ট্রের নাগরিকদের তাৎক্ষণিকভাবে সতর্ক করার লক্ষ্যে ওয়্যারলেস ইমার্জেন্সি অ্যালার্ট সার্ভিস চালুর পদক্ষেপ নেওয়া হয়েছে। এই সেবার আওতায় SMS, ভাইব্রেশন এবং অ্যালার্মের মাধ্যমে একযোগে পুরো দেশের মানুষকে সতর্ক করা হবে। টেলিভিশন ও রেডিওগুলোতেও দেয়া হবে বার্তা। চালুর আগে এই জরুরি অ্যালার্ম সার্ভিস ঠিকভাবে কাজ করছে কিনা সেটির পরীক্ষা চালাতে সবার ফোনে সতর্কবার্তা পাঠানো হয়েছে। দুর্যোগ সহ যে কোনো জরুরি সংকটে যুক্তরাষ্ট্রের সবার কাছে সতর্কবার্তা পৌঁছাতে FCC-কে নিয়ে কাজ করছে ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি। ওয়্যারলেস ইমার্জেন্সি অ্যালার্ট সার্ভিসের অংশ এটি, তাই পরীক্ষামূলকভাবে সবার ফোনে বার্তা পাঠাতে হচ্ছে। এমনও হতে পারে পরবর্তীতে পাঠানো আমাদের এই সতর্কবার্তা আপনাদের জীবন বাঁচিয়ে দিবে। এবারই প্রথম নয়, এর আগে আরও 6 বার এই ওয়্যারলেস প্রযুক্তির পরীক্ষা চালিয়েছে দুই প্রতিষ্ঠান FEMA ও FCC। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।